চেন্নাই অ্যাপোলো মানে আমার এবং মা বাপির কাছে হলো ধোসা। আমরা জানি যে যাবো আর ওখানে গিয়ে আগে ধোসা খাবো, সে যে যতই আমরা পেশেন্ট হই। তো লাস্ট দুদিন আমাদের সেভাবে খাওয়া দাওয়া জোটেনি, কারণ বাপিকে নিয়ে আমরা সত্যি ভীষণ দৌড়োদৌড়ি করছিলাম এবং বাপির খুব সিরিয়াস কন্ডিশন চলছিল, যে কারণে দম নেওয়ারও টাইম ছিল না। আজকে সকালবেলা একটু রিল্যাক্স হয়ে দুজনে মিলে ধোসা খাবো, প্লেন ধোসা ঠিক করে নিয়েছিলাম, টোকেন কেটে নিয়েছিলাম। আর এখানে পুরোই সেলফ সার্ভিস, তো আমার বর লাইন দিয়ে দাঁড়িয়েছিল, তারপরে আমারটা দিয়ে গেল, ওই যে নিজেরটা নিয়ে আসছে। এবং সমস্ত পেশেন্টরা এই খাবারই খায়, কারণ এখানে এটাই খুব হেলদি, এরা খুব হেলদি বানায়, ডক্টররাও খায়। যদি কেউ কখনো এসে থাকো, বলবো একবার ট্রাই করো, কিন্তু চেষ্টা করো এখানে না আসতে। ঘরে থেকে সুস্থ থাকো, ভালো থাকো, সবাই সুস্থ থাকো। এই সুস্থ থাকাটাই এখন সবথেকে বড় জিনিস। টাটা।